হাই বন্ধু, আইডিয়া টেক সাপোর্ট ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধু, আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি বন্ধু। বিশেষ করে ডিজেল ইঞ্জিন থেকে শুরু করে বন্ধু যতগুলো ইঞ্জিন রয়েছে, ডিজেল, পেট্রোল, সিএনজি, এভরিথিং ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু আজকে এই ভিডিওটা বন্ধু কাজ দেবে। এবং অর্থাৎ আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, আজকে অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওর মধ্য থেকে। তো বন্ধু, একটা কমেন্ট বারবার আসছিল যে একটা পুরনো ইঞ্জিনের সাউন্ড আমরা কীভাবে সঠিক করবো। অর্থাৎ একটা নতুন ইঞ্জিনে বন্ধু দেখবে যে আজকে ওপেন বক্স, তো সেটা কিন্তু সাউন্ড একদম পারফেক্ট রয়েছে। অর্থাৎ একটা 15 বছর পুরনো ইঞ্জিন বন্ধু, সেটা কিন্তু সাউন্ডের প্রবলেম চলে আসে এবং সাউন্ড এবং লোড। তো বন্ধু, আমরা কম্পিটেবল খরচার মধ্যে বা অল্প কিছু টপিক যদি আমরা ফলো করি একটা ইঞ্জিনে, তো কী করে একটা ইঞ্জিনকে আমরা পারফেক্ট করতে পারবো বন্ধু, তো এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো বন্ধু, চ্যানেলে যদি নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। এবং বন্ধু, একটা কিছুদিন ধরে একটা জিনিস আমার চোখে বাজছে, সেটা হচ্ছে বন্ধু, যেখানে প্রপার কিছু আপনারা শিখতে পাচ্ছেন সেখানে কিন্তু আপনারা ফলো করছেন না। তো বন্ধু দেখুন, আইটিআই টেক সাপোর্ট শুধু এমনিতে আপনাদের সামনে এভাবে তুলে ধরছে না। তো বন্ধু, টেকনোলজির সঙ্গে এক্সপেরিমেন্ট করে, অর্থাৎ আমি নিজে বন্ধু একদম অভিজ্ঞ শিখে কিন্তু আপনার টেকনোলজির কাছ থেকে এক্সপেরিমেন্ট নিয়ে তারপরে কিন্তু আমি এই জায়গাটার মধ্যে আসতে পেরেছি বন্ধু। চলুন বন্ধু, আজকে বেশি বকবক না করে চলে আসবো একদম ভিডিওর দিকে। তো বন্ধু, একটা পুরনো ইঞ্জিনের কী করে আমরা লোড ক্যাপাসিটি বাড়াবো এবং সাউন্ড নতুনের মতন নিয়ে আসবো একদম কম্পিটেবল খরচার মধ্যে। তো শুধু বন্ধু একটা কথা বলবো, একটা ইঞ্জিনের স্পেয়ার পার্ট চেঞ্জ করলে কিন্তু ইঞ্জিন বানানো হয় না। দেখবেন যে কিছু ট্রিক্স আমাদের ফলো করতে হয়। তো কী করলে আমরা একটা পুরনো ইঞ্জিনের সাউন্ড এবং লোড দুটিকে সমান নিয়ে আসতে পারবো। তো বন্ধু চলুন, একটা ধরুন বন্ধু, একটা নিউ ইঞ্জিন। এটা নিউ ইঞ্জিন হয় কি বন্ধু, এর যে 100% স্পেয়ার পার্টস রয়েছে এটা কিন্তু একদম পারফেক্ট রয়ে যায়। অর্থাৎ বন্ধু, পুরনো ইঞ্জিন হয় কি, দেখবেন যে একটা 50% কিন্তু স্পেয়ার পার্টসগুলো ড্যামেজ হয়ে যায়। তো বন্ধু, এই জায়গাটা আমাদের কী করতে হবে, কী করলে একটা ইঞ্জিনের সাউন্ড আমাদের সঠিক আসবে এবং লোড বেশি আসবে। তো বন্ধু, আমরা ফার্স্ট ফলো করবো বন্ধু যে তিনটা আমি টিপস বলবো আপনাদের। তো বন্ধু, 1 নম্বর হচ্ছে কম্প্রেশন লাইন। এটা হচ্ছে বন্ধু কম্প্রেশন লাইন। তো বন্ধু, এটা হচ্ছে কম্প্রেশন লাইন। এবং দ্বিতীয়ত হচ্ছে বন্ধু টাইমিং। এবং তৃতীয় নম্বরে বন্ধু হচ্ছে ফুয়েল সিস্টেম, অর্থাৎ বন্ধু ফুয়েল পাম্প। তো বন্ধু, বেসিকলি সবথেকে যেটা ইম্পর্টেন্ট বন্ধু একটা ইঞ্জিনের কিন্তু কম্প্রেশন লাইনের মধ্যে বন্ধু যে দেখবেন যেটা প্রবলেম সবথেকে বেশি পরিমাণ আসে বন্ধু, তো সেটা হচ্ছে দেখবেন একটা কম্প্রেশন লাইনের মধ্যে সারেন্ডার পিস্টন যদি খারাপ হয়ে যায় কী প্রবলেম আসে সেটা তো আপনারা ভিডিওর মধ্যে পেয়ে গেছেন, এবং কী প্রবলেম আসে সেটাও পেয়েছেন। এবং সারেন্ডার পিস্টন যদি খারাপ হয়ে যায় কী প্রবলেমগুলো আসে। তো সারেন্ডার পিস্টনের ক্ষেত্রে হয় কি, যদি খারাপ হয়ে যায় কম্প্রেশন কম হয়ে যায়। যেহেতু কিন্তু ডিজেল ইঞ্জিনে কিন্তু আমাদের কম্প্রেশনের সবথেকে বেগটা বেশি লাগে। তো বন্ধু, আমরা ফার্স্ট ফলো করবো এখানে কম্প্রেশন লাইনের মধ্যে একটা পয়েন্ট রয়েছে বন্ধু, সেটা হচ্ছে 1 নম্বরে হেড ফলো করতে হবে। তো বন্ধু দেখুন, এখানে হচ্ছে হেড। তো বন্ধু, হেডে হয় কি, একটা ইঞ্জিন যখন পুরনো হয়ে যায় না বন্ধু, হেডের যে গাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু বসে যায়, যেটাকে আমরা সিট বলে আমাদের ভাষায় বা এদিকে যেটা বলে। তো সিটটা কিন্তু অনেকটা দেবে যায়। তো দেবে গেলে হয় কি বন্ধু, যে বাম্পিং যে ক্লিয়ারেন্স রয়েছে বন্ধু, এই যে দেখুন বাম্পিং ক্লিয়ারেন্স। তো বন্ধু, এই যে বাম্পিং যে ক্লিয়ারেন্স রয়েছে, এই যে বাম্পিং, এই জায়গাটাতে হয় কি বন্ধু, একটা ইঞ্জিনের যে পরিমাণ জায়গা কভার করে তখন কিন্তু ওই সিটটা দেবে গেলে সেই জায়গাটা কিন্তু দেখবেন যে সাউন্ডের প্রবলেমটা চলে আসে। তো বন্ধু, বাম্পিং ক্লিয়ারেন্স 1 নম্বর ফলো করতে হবে। এবং দ্বিতীয়ত বন্ধু ফলো করতে হবে কি, যে এবার চলে আসবো বন্ধু কম্প্রেশন লাইনের মধ্যে আরেকটা পার্ট করছে, এখানে হচ্ছে কানেক্টিং। এই যে বন্ধু কানেক্টিং। তো বন্ধু, কানেক্টিংয়ের মধ্যে প্রবলেম আসে কি দেখবেন, একটা পুরনো ইঞ্জিনের ক্ষেত্রে বন্ধু হয় কি, যে সিয়ার বেরিংয়ের যে জায়গাটা রয়েছে, সিয়ার বেরিংয়ের জায়গাটা কিন্তু বসে যায় বা দেখবেন যে একটা প্লে চলে আসে। তো বন্ধু, কোম্পানি যেটা মিনিমাম একটা ক্লিয়ারেন্স দিয়ে রেখেছে সেই জায়গাটার মধ্যে, তার থেকে কিন্তু অধিক পরিমাণ ক্লিয়ারেন্স সেই তখন হয়ে যায় পুরনো ইঞ্জিনের ক্ষেত্রে। তো দেখবেন হয় কি বন্ধু, একটা 15 বছর যদি ইঞ্জিন চলে সেই ইঞ্জিনে দেখবেন যে অটোমেটিকলি কিন্তু এর স্পেয়ার পার্টসগুলো হালকা পরিমাণ ক্ষয়ে যায়। তো সেই জায়গাটায় করতে হবে কি বন্ধু, কানেক্টিংয়ের যে জায়গাটা রয়েছে সেই কানেক্টিংয়ের মধ্যে আমাদের করতে হবে বন্ধু যে 2টা ক্লিয়ারেন্স রয়েছে। একটা হচ্ছে পিস্টন সাইড, ধরুন এটা হচ্ছে একটা কানেক্টিং বন্ধু, আমি দেখানোর চেষ্টা করবো এই জায়গাটা। এটা ধরুন একটা কানেক্টিং, এই যে ধরুন কানেক্টিং। তো এটা হচ্ছে ধরুন এটা হচ্ছে পিস্টন সাইজ এবং এটা হচ্ছে সিয়ার বেয়ারিং সাইজ। তো বন্ধু, এখানে একটা মিনিমাম একটা ক্লিয়ারেন্স রয়েছে, যেমন 0.20 মিলিমিটার, ঠিক আছে। এবং এখানে বন্ধু রয়েছে 0.10 মিলিমিটার, ধরুন একটা যে কোনো ডিজেল ইঞ্জিনে। তো এই জায়গাটা করতে হবে কি বন্ধু, দেখবেন যে পুরনো ইঞ্জিনের ক্ষেত্রে এটা হয়ে গিয়ে দাঁড়ায় কি বন্ধু 0.40 হয়ে যায়, এবং এই জায়গাটা বন্ধু 0.20 হয়ে যায়। তো বন্ধু, পারফেক্ট যখন বাম্পিং ক্লিয়ারেন্সে সঠিক আসতে না পারবে না পিস্টন, তখন কিন্তু সাউন্ডের প্রবলেমটা চলে আসবে। তো বন্ধু, সাউন্ড ঠিক করার জন্য এটাকে আমাদের কাটিং করতে হবে। অর্থাৎ এই জায়গাটা যদি আমরা কাটিং করিয়ে নিই তাহলে এটা পারফেক্ট হয়ে গেল।
এবং এই যে কানেক্টিংয়ের জায়গাটা যদি আমরা কানেক্টিং যে বুশের জায়গাটা সেটা যদি কাটিং করে নিই তাহলে এটা পারফেক্ট হয়ে গেল। তো বন্ধু এই এটা একদম কমপ্লিট হয়ে গেলো। এবার নেক্সট বন্ধু চলে আসবো আমরা যে দেখবেন রকার আর্ম, অর্থাৎ বন্ধু রকারের মধ্যে হয় কি রকার ক্লিয়ারেন্স যদি একটা ভালো নতুন ইঞ্জিনেও বন্ধু আমরা যদি বেশি পরিমাণে ক্লিয়ারেন্স রেখে দিই সেক্ষেত্রে কিন্তু দেখবেন ইঞ্জিনের সাউন্ড কিন্তু নতুন ইঞ্জিনেও খারাপ চলে আসে। তো বন্ধু সেটা করতে হবে কি রকারের যে আর্মগুলো রয়েছে সেটাকে সঠিক ক্লিয়ারেন্স করতে হবে। অর্থাৎ একটা রকারের মধ্যে বন্ধু হয় কি যে বুশ যে রয়েছে বুশ কিন্তু ক্ষয়ে যায়, যার জন্য কিন্তু একটা বেশি পরিমাণ প্লে চলে আসে। তো বন্ধু এটা গেল, এটা 3 নম্বর টপিক। অর্থাৎ বন্ধু কম্প্রেশন লাইনের মধ্যে হেড 1 নম্বর, এটা 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কানেক্টিং, এটা 2 নম্বর ফলো করলাম। সারেন্ডার পিস্টন তো ইজিলি আমরা নতুন ব্যবহার করতেই হবে যদি খারাপ হয়ে যায়। এবার নেক্সট বন্ধু চলে আসলো রকার, এই যে রকার, অর্থাৎ বন্ধু এটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট। তো কম্প্রেশন লাইনের মধ্যে বন্ধু এটা কমপ্লিট হয়ে গেলো। এই জায়গাগুলো যদি আমরা ফলো করি পয়েন্টগুলো এগুলো এটা কিন্তু আমাদের পারফেক্ট হয়ে গেল একটা পুরোনো ইঞ্জিনে। এবার নেক্সট বন্ধু চলে আসবো টাইমিং। তো বন্ধু টাইমিংয়ে হয় কি এটা পয়েন্ট 2, যে টাইমিংয়ের মধ্যে হয় কি বন্ধু একটা পুরোনো ইঞ্জিনের যে গিয়ার রয়েছে গিয়ারগুলো কিন্তু ক্ষয়ে যায়। তো গিয়ারগুলো ক্ষয়ে গেলে হয় কি বন্ধু সেই জায়গাটা প্লে চলে আসে। তো সেক্ষেত্রে আমাদের করতে হবে কি বন্ধু গিয়ারটাকে চেঞ্জ করতে হবে। এবং বন্ধু নেক্সট যে রয়েছে ক্যামশেফট, ক্যামশেফটে হয় কি বন্ধু ক্যামশেফটে যে ক্লিয়ারেন্স রয়েছে সে ক্লিয়ারেন্স থেকে অনেকটা পরিমাণ বসে যায় একটা ইঞ্জিন যখন প্লে করে বন্ধু, এটা কিন্তু বসে যায়। তো বসে গেলে পরে আমাদের কী করতে হবে বন্ধু সেই যে ক্যামশেফট রয়েছে সেটা যে কোনো প্রকার ডিজেল ইঞ্জিন হোক বন্ধু ক্যামশেফটটাকে আমাদের চেঞ্জ করে দিতে হবে। তো সেই জায়গাটা বন্ধু আমাদের ফলো করবেন যে টাইমিংয়ের মধ্যে 2টা, 1 নম্বর হচ্ছে গিয়ার, 1 নম্বর হচ্ছে গিয়ার এবং 2 নম্বর হচ্ছে বন্ধু ক্যামশেফট। এই যে দেখুন বন্ধু ক্যামশেফট, অর্থাৎ বন্ধু এটা 1 নম্বর এবং এটা হচ্ছে 2 নম্বর। তো বন্ধু গিয়ার ক্যামশেফট আমাদের ফলো করতে হবে। যে দেখবেন এই যে পিনগুলো রয়েছে অর্থাৎ বন্ধু ট্যাপিটগুলো রয়েছে সেই ট্যাপিটগুলো আমাদের ফলো করতে হবে। তো বন্ধু চলে আসলো আমাদের 2টা প্রবলেম, যে এখানে কম্প্রেশন লাইন এবং টাইমিং এই দুটো চলে আসলো। আবার ফুয়েল পাম্পের মধ্যে কী হয় বন্ধু, এখানে একটা ইঞ্জিনের সাউন্ড সঠিক করার জন্য বন্ধু ফুয়েল পাম্পের মধ্যে বেশি একটা কিন্তু প্রবলেম আসে না, অল্প একটু প্রবলেম আসে। সেটা কী আসে আমি বিস্তারিত বলবো বন্ধু। যে একটা ফুয়েল পাম্পের মধ্যে যেটা আমি বলেছি যে ফুয়েল পাম্পের যে পয়েন্টগুলো রয়েছে রোলার ক্যাচার ট্যাচারগুলো রয়েছে সেগুলো প্লে আসে, সেগুলো ঠিক করবেন। তো বন্ধু ফুয়েল পাম্পের মধ্যে একটা বেশি প্রবলেম আসে না। এবং নেক্সট বন্ধু আমরা ফলো করব লুব্রিকেটিং সিস্টেম। লুব্রিকেটিং সিস্টেমে হয় কি বন্ধু যে দেখবেন মোবিল পাম্প যদি খারাপ হয়ে যায় সেখানে একটা প্রবলেম, বেশি পরিমাণ যদি কোথাও ক্লিয়ারেন্স চলে আসে সঠিক পরিমাণ মোবিল প্লে করতে না পারে তাহলে তো স্পেয়ার পার্টস খুব তাড়াতাড়ির মধ্যে খারাপ হয়ে যাবে। তো সাউন্ডের জন্য বন্ধু লুব্রিকেটিং সিস্টেমে কোথাও একটা বেশি বড় প্রবলেম নেই, কিন্তু মেইনলি কথা হচ্ছে বন্ধু সবথেকে বড় ইম্পর্ট্যান্ট যেটা টপিক সেটা হচ্ছে কম্প্রেশন লাইন এবং টাইমিং। এবং ফুয়েল পাম্পের মধ্যে যেটা বললাম বন্ধু যে এলিমেন্টের মধ্যে এই যে দেখবেন এলিমেন্ট প্লাঞ্জারের মধ্যে যে রোলার ক্যাচার রয়েছে বা কন্ট্রোলার রিঅ্যাক্টারগুলো রয়েছে এই জায়গাগুলো ফলো করবেন বা ট্যাপিটের জায়গাগুলো ফলো করবেন। এগুলোও যদি খারাপ হয়ে যায় তাহলে চেঞ্জ করবেন। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বন্ধু যে কোনো ইঞ্জিন ডিজেল ইঞ্জিন হোক বা যে কোনো ইঞ্জিন হোক আমাদের সবথেকে যে হচ্ছে 1 নম্বর যেটা পয়েন্ট বন্ধু এই যে বাম্পিং ক্লিয়ারেন্সটা এটা কিন্তু আমাদের সঠিক করতে হবে। এবং বন্ধু ফুয়েল আরেকটা জিনিস কন্ট্রোল করতে হবে আমাদের, সেটা হচ্ছে বেশি পরিমাণ ফুয়েল কিন্তু সাপ্লাই দেওয়া যাবে না। অর্থাৎ একটা ইঞ্জিন যখন পুরনো হয়ে যায় বন্ধু আমরা ফুয়েল পাম্প প্রেশার অনেকটা বাড়িয়ে দিই, তো সেটা করা যাবে না। যেটা কোম্পানি বা টেকনোলজি যেটা এক্সপেরিমেন্ট করেছে সে অনুপাতে কিন্তু আমাদের রাখতে হবে সেটিংস। তো এটা মাথায় রাখতে হবে বন্ধু। তো ধরুন এই যে পয়েন্টগুলো এই পয়েন্টগুলো সঠিক করলে একটা ইঞ্জিনে কিন্তু 100% নিউ সাউন্ড চলে আসবে। এবং বন্ধু এই অল্প খরচার মধ্যে আপনারা এই জায়গাগুলো ফলো করবেন এবং এই পয়েন্টগুলো ফলো করবেন, আপনাদের 100% প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। তো বন্ধু একটা সাউন্ড এবং লোড ঠিক করার জন্য একটা ইঞ্জিনের পুরো ইঞ্জিনের জাস্ট এগুলোই আমাদের করতে হবে। আপনারা জাস্ট অল্প কিছু টাকা পয়সা খরচা করে বন্ধু এই কাজটা করালে আপনাদের কিন্তু কোনো প্রবলেম নেক্সট হবে না। তো বন্ধু অনেক মেকানিক রয়েছেন দেখবেন যে এভরিথিং স্পেয়ার পার্টস চেঞ্জ করে দেয়, কিন্তু এত কিছু করতে হবে না। জাস্ট টেকনোলজি বলেছে আপনাদের এই পয়েন্টগুলো ফলো করুন, একটা ইঞ্জিনকে পুরো ইঞ্জিনকে সঠিক করুন। তো জাস্ট এতটুকুই। তো বন্ধু আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, ধন্যবাদ।